হ্যালো ভিউয়ার্স, তানভীর রাসেল বলছি। আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওতে আমরা ক্যামতাসিয়া স্টুডিওর সাউন্ড রিলেটেড ছোট্ট একটা প্রবলেম সলভ করব। আর সেটা হচ্ছে, আমরা যখন ক্যামতাসিয়া স্টুডিও ইউজ করে স্ক্রিন রেকর্ড করি বা যে কোনো কিছু রেকর্ড করার পর সেটা যখন রেন্ডার করা হয়, রেন্ডার করার পর সেই ভিডিওর সাউন্ড যে কোনো একটা মাইকে শোনা যায় বা ইয়ারফোন ইউজ করলে যে কোনো একটা ইয়ারফোনে শোনা যায়, বাট এটা শোনার কথা দুইটা ইয়ারফোনে। তো এই প্রবলেমটা কেন হয় এবং কিভাবে সলভ করা যায় সেটাই আজকে দেখব। তো ফার্স্টে আমরা চেক করব মাইক্রোফোনের জ্যাক, যে মাইক্রোফোন ইউজ করে আমরা সাউন্ড রেকর্ড করি, এটাই প্রথম কারণ হতে পারে। তো আমরা এখানে বেশ কিছু জ্যাকের টাইপ দেখতে পাচ্ছি, সবগুলোই 3.5mm জ্যাক, বাট এর মধ্যে কিছু ভেরিয়েন্ট আছে। দেখুন নিচ থেকে যদি আমরা দেখি, এটা হচ্ছে 2 পিনের টিএস টাইপ জ্যাক। তো আমাদের মাইক্রোফোনের জ্যাক যদি এরকম 2 পিনের টিএস টাইপ হয়, সেক্ষেত্রে এই প্রবলেমটা সবচাইতে বেশি ফেস করতে হবে। সাউন্ড রেকর্ড করার পর সেটা রেন্ডার করলে যে কোনো একটা মাইকে শোনা যাবে। আর যদি আমাদের মাইক্রোফোনের জ্যাক 3 পিনের অর্থাৎ টিআরএস টাইপ হয়, সেক্ষেত্রে এই প্রবলেমটা খুব বেশি ফেস করতে হয় না। অনেক ক্ষেত্রে আবার 3 পিন বা 4 পিন 5 পিন এই জ্যাকগুলোর ক্ষেত্রেও এই প্রবলেম ফেস করতে হয়। তো সেটা সফটওয়্যার প্রবলেম বা আদার্স যে কোনো প্রবলেমে হতে পারে। তো এখন আমরা দেখব, যদি আমাদের এই প্রবলেম হয় সেক্ষেত্রে আমরা এটা সলভ করব কিভাবে। সেক্ষেত্রে আপনি 2 পিনের টিএস টাইপ জ্যাক দ্বারা, আপনার মাইক্রোফোনে যদি টিএস টাইপ জ্যাক থাকে, সেক্ষেত্রে ওই মাইক্রোফোন দ্বারা রেকর্ড করলেও আপনার সাউন্ড আর একটা মাইকে শোনা যাবে না, এখন থেকে 2টা মাইকে শোনা যাবে। তো সেটা কিভাবে আমরা করতে পারি, তো আমি ক্যামতাসিয়া স্টুডিও সফটওয়্যারটা ওপেন করছি। দেখুন অলরেডি এখানে আমি একটা স্ক্রিন রেকর্ড করে একটা ট্র্যাক রেখে দিয়েছি, জাস্ট এক্সাম্পল হিসেবে দেখানোর জন্য। তো এখানে আমরা দেখতে পাচ্ছি অডিও এবং ভিডিও একটা ট্র্যাকই আছে। তো এটাকে আমরা চাইলে সেপারেট করে নিতে পারি। যদি সেপারেট করি তাহলে প্রপার্টিসে এখানে পেয়ে যাব, আর সেপারেট না করলে একটা ট্র্যাকে রাখলে আমরা জাস্ট প্রপার্টিস থেকে এই যে সাউন্ড প্রপার্টিস বা অডিও প্রপার্টিস দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দেখুন মিক্স টু মোনোতে একটা চেকমার্ক দিলেই আমাদের সাউন্ড আর একটাতে শোনা যাবে না, এখন থেকে 2টাতেই শোনা যাবে। আমরা মিক্স টু মোনোতে যদি ক্লিক করে দেন ভিডিও রেন্ডার করি, ওই ভিডিওর সাউন্ড অবশ্যই 2টা মাইকেই শোনা যাবে। তো এই অডিও প্রপার্টিস এটা আমরা সহজে পাওয়ার জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে যে, এই যে এখানে অডিও এবং ভিডিও যেহেতু একটা ট্র্যাকে আছে, আমরা এটাকে চাইলে সেপারেট করে নিতে পারি। দেখুন সেপারেট করে নিলে যে উপরের অডিও ট্র্যাক জাস্ট সিলেক্ট করব, সিলেক্ট করলে যে এখানে আমরা পেয়ে যাচ্ছি অডিও প্রপার্টিস। দেন এখান থেকে মিক্স টু মোনোতে ক্লিক করে দেন আমরা ভিডিও রেন্ডার করব। তো আপনার যদি এই প্রবলেম না থাকে, অর্থাৎ আপনার সাউন্ড যদি মিক্স টু মোনোতে ক্লিক না করেও 2টাতে শোনা যায়, সেক্ষেত্রে আপনার এটা ইউজ করার দরকার নেই। বাট যদি এই প্রবলেম থাকে তাহলে আপনি মিক্স টু মোনো এটাতে চেকমার্ক দিয়ে দেন ভিডিও রেন্ডার করবেন। আশা করছি এই প্রবলেম সলভ হয়ে যাবে। আর ক্যামতাসিয়া স্টুডিওর প্রফেশনাল কোর্স পেতে আপনি দক্ষতা.com ভিজিট করতে পারেন। দক্ষতা.com-এ একটি প্রফেশনাল কোর্স রয়েছে, প্রফেশনাল ভিডিও এডিটিং প্লাস স্ক্রিন রেকর্ডিং উইথ ক্যামতাসিয়া। এই কোর্সের ক্যামতাসিয়া স্টুডিও দ্বারা কিভাবে প্রফেশনালি ভিডিও এডিট করা যায় এবং ক্যামতাসিয়া স্টুডিও দিয়ে আরও কী কাজ করা যায়, এক কথায় বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত ক্যামতাসিয়া স্টুডিওর অ্যাডভান্স সেটিংগুলো, অ্যাডভান্স কাজগুলো সব কিছু আপনি এই কোর্সে পেয়ে যাবেন। এই কোর্স থেকে শিখতে পারবেন। কোর্সের প্রাইস অনলি 1100 টাকা। আপনি চাইলে এই কোর্সে এনরোল করতে পারেন। তো এই লেসন এ পর্যন্তই রাখছি। যদি লেসনটি আপনার কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই শেয়ার করুন, যে কোনো প্রবলেমে কমেন্ট করুন, আমাদের ফেসবুক গ্রুপে জয়েন করুন এবং ইউটিউব চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে রাখুন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে থ্যাংক ইউ সো মাচ। ভালো থাকবেন সবাই।